বিষ্ণু, এ আমি কি করলাম? আমার বড় ভুল হয়ে গেছে। প্রভু, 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 আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমাকে ক্ষমা করে দিন। আমি ভেবেছি এখানে কোনো হরিণ লুকিয়ে রয়েছে, কিন্তু প্রভু আমি ভীষণ অন্যায় করেছি প্রভু। আমার মৃত্যু দণ্ড দিয়ে প্রভু, আমার মৃত্যু দণ্ড দিয়ে। আমি জানি এই পাপের কোনো ক্ষমা নেই প্রভু, কোনো ক্ষমা নেই। আমি জানি না প্রভু এমন কি অপরাধ করেছিলাম যে নিয়তি আমায় এই পাপ কাজ করতে বাধ্য করেছে প্রভু, বাধ্য করেছে। বেদ, তোমার পূর্বজন্মের কথা স্মরণে নেই, তাই তুমি এত দুঃখ পাচ্ছ। ত্রেতা যুগে আমি রামচন্দ্র ছিলাম এবং তুমি ছিলে বীর বানর বান। আমি তোমাকে গাছের আড়াল থেকে বান নিক্ষেপ করে হত্যা করেছিলাম, আর আমি তোমায় বরদান করেছিলাম যে আমার কৃষ্ণ অবতারে তোমার সন্ধান করা বান দ্বারা আমার মৃত্যু হবে। আমি এরকম কোনো বরদান চাই না প্রভু, আমি এরকম কোনো বরদান চাই না। আপনার এই বরদান আপনি ফিরিয়ে নিন প্রভু, আপনি ফিরিয়ে নিন। না প্রভু না, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না প্রভু, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। না বাড়ি না, তোমাকে এই বরদানের জন্যই আমার এই নতুন লীলা রচিত হবে। শান্তিকে ধারণ করো বেদ। এই সৃষ্টিতে যে যেমন কর্ম করবে তাকে কোনো না কোনোভাবে সে কর্মফল ভোগ করতেই হবে। মনে রেখো বেদ, আমার জীবনের উদ্দেশ্য ছিল ধর্ম স্থাপন করা, সেটা আমার পূর্ণ হয়ে গেছে। প্রতিটি মানুষের এই পৃথিবীতে জন্মগ্রহণ করে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, আর এই উদ্দেশ্য পূরণ করা তার কর্তব্য। আমি আমার উদ্দেশ্য পূরণ করেছি, তুমিও তোমার উদ্দেশ্য পূরণ করো। তুমি এই মুহূর্তে এই স্থান পরিত্যাগ করো। পরজন্মে তুমি সবররাজ বিশ্বাবসু হয়ে জন্মগ্রহণ করবে এবং আমি শ্রীক্ষেত্রে নীল মাধব রূপে অধিষ্ঠান করব।
রাজন, তুমি ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত, কিন্তু তুমি কি জানো উড়িষ্যাতে ভগবান বিষ্ণুর দিব্যরূপ নীলমাধবের পুজো হয়? তুমি কি ভগবান নীলমাধবের সেই দিব্যরূপ দেখেছ? আমি তো ভগবানের এই রূপ সম্বন্ধে কিছুই জানি না। দয়া করে আপনি আমাকে বলুন, নীলমাধবের পূজা কোথায় হয়? আমি তো তা জানি না, তবে শুনেছি সেই দিব্য মূর্তির পুজো নাকি খুব গোপনে করা হয়, যা কেউ জানে না। কোনো এক গুহায় সেই নীলমাধবের দিব্যরূপ আছে। বিদ্যাপতি, তুমি উড়িষ্যার উদ্দেশ্যে রওনা হও এবং নীলমাধবের সম্বন্ধে সম্পূর্ণ অবগত না হওয়া পর্যন্ত দেশে ফিরবে না। বিশ্বপালক হরি তোমাতে প্রাণ, জিগে উঠে বিশ্ব মাঝে তুমি করো প্রাণ। বিশ্বপালক হরি তোমাতে প্রাণ, জিগে উঠে বিশ্ব মাঝে তুমি করো প্রাণ। মানবের ত্রাতা তুমি, মানবের ত্রাতা তুমি, বিপদ ভঞ্জন। জয় দেব জগন্নাথ দারু নিরঞ্জন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অনুরূপ ধরো তুমি ক্ষুধিতে মুখে, করুণা ধারায় নামো এ ধরার বুকে। তুমি সৃষ্টি, তুমি স্থিতি, তোমাতে লয়। বিশ্ব গায় কি সুরে জগন্নাথ জয়। বিশ্ব গায় কি সুরে জগন্নাথ জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এ কি আশ্চর্য! এ কোন মহামানব যিনি গতকাল রাতের এত বড় প্রাকৃতিক দুর্যোগ সহ্য করার পরেও জীবিত আছেন? চলো চলো, সবাই মিলে ওনাকে আমাদের গ্রামে নিয়ে যাই। ললিতা, আজ থেকে তুই এর সেবার দায়িত্ব নে। যতদিন না ওনার জ্ঞান ফিরে, ততদিন উদয়াস্ত সেবা করে যাবি।
তামসা মাদল বলে নেশা লাগাইছে, নেশা লাগাইছে, নেশা লাগাইছে, নেশা লাগাই, নেশা লাগাই, নেশা লাগাইছে। পাহাড়ি আমেটো সুরে মোহন ডুবাইছে, তামসা মাদল বলে নেশা লাগাইছে। কুহুচ বরণ কন্যা তার মেঘ বরণ কেশ, ডাগর চোখে কি বলে যাই সারা হাতে দেশ। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। ও মেয়ে তুই যাসকে চলে ভেজাস না রে চুল, মোহন বাজারে মাদল বাজে কানে মাটির দুল। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে। তোর কপালে ভাঁজ কেন রে, মোর মুখে লাজ মানাইছে লাই এতটুকু বিরিয়ানা সাজ। যাব চলে বরের ঘরে রাত পোহাইছে, বৃষ্টি হবে আজ সারা রাত মায়া লাগাইছে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে, মায়া লাগাই, মায়া লাগাই, মায়া লাগাইছে। পাহাড়ি আমেটো সুরে মন ডুবাইছে, তামসা মাদল বলে নেশা লাগাইছে। কুহুচ বরণ কন্যা তার মেঘ বরণ কেশ, ডাগর চোখে কি বলে যাই সারা হাতে দেশ। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, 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 ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে। ললিতা, আমাকে নীল মাধব দর্শন করার সুযোগ করে দাও। না, এ কখনোই সম্ভব নয়। আমি নীল মাধব দর্শন করে আমার দৃষ্টি সার্থক করতে চাই। বেশ, তাই হবে, কিন্তু তোমাকে আমার সাথে চোখ বন্ধ করে যেতে হবে। তাই হবে।
বিদ্যাপতি, ললিতা এবং বিশ্বা বসুকে বিদায় জানিয়ে এক রাস আনন্দ নিয়ে রাজা ইন্দ্রদম্নের রাজসভায় ফিরে এলেন। মহারাজ প্রণাম। বিদ্যাপতি, এসো এসো, তোমায় দেখে মন আমার খুশিতে ভরে গেল। বলো বিদ্যাপতি, বলো, কি সংবাদ এনেছো? মহারাজ, আমি নীল মাধবের অপূর্ব কান্তি দর্শন করেছি মহারাজ। কি বললে? আমি কানকে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ মহারাজ, আপনাদের শীঘ্রই সেখানে রওনা হতে হবে। তাহলে আর দেরি কেন? প্রত্যুষেই রওনা হব। তুমি সৈন্য সামন্ত প্রস্তুত করো। এসেছো বুঝি? তা তোমরা কি খুঁজছো বলো তো? এইবার বুঝেছি তোমরা কি জন্য এখানে এসেছো। তা শোনো, তোমরা যা খুঁজছো তা তোমরা এত সহজে পাবে না গো। কে তুমি? কে? মহারাজ, ওই যে ওই গুহায় নীলমাধব আছে। কোথায় বিদ্যাপতি, কোথায় আমার নীলমাধব কোথায়? মহারাজ, আমি তো এই গুহাতেই নীলমাধবের অপূর্ব রূপ দর্শন করেছিলাম। তাহলে কি বিদ্যাপতি, এই জন্মে আমার নীলমাধব দর্শন হবে না? তা কেন মহারাজ? এখন ফিরে চলুন, আমি সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে ঠিক খুঁজে বার করবই। ইন্দ্রদম্ন, তুমি তোমার এই মনুষ্য চোখে আমায় কোথাও খুঁজে পাবে না। তুমি পুরীর সমুদ্র সৈকতে যাও, সেখানে সমুদ্রের ঢেউয়ে একটি দিব্য কাঠ ভেসে আসবে। সেই দিব্য কাঠ তুমি বিশ্বা বসু ও বিদ্যাপতি এই তিনজন মিলে কিনারায় নিয়ে আসবে। সেই দিব্য কাঠ দিয়েই আমার মূর্তি গড়ে প্রতিষ্ঠা করবে। কি? আমি কি শুনলাম? যথা আজ্ঞা প্রভু, আমি তাই করব প্রভু। জাগো হে জ্যোতির্ময় নবরূপ
আলো সঞ্চারে আধার গলিতে এলে আলোকিত সাগরে দারুর ব্রহ্মে জাগো পরম ব্রহ্মময় অপূর্ণ মূরতিতে পূর্ণ প্রকাশ হয় জাগো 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 হে জ্যোতির্ময় প্রেমে তুমি বাসি ধরো বিনাশে সুদর্শন সৃষ্ট পালন করো দুষ্টের দমন উঁচু নিচু সবে মিলে ভক্তি প্রেমের কথা দিনের বন্ধু তুমি অনাথের ত্রাতা জাগো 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 হে জ্যোতির্ময় পরিত্রাণায় সাধুনাং विनाशाय च दुष्कृतं धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे संभवामि युगे युगे संभवामि युगे युगे जगन्नाथ जय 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 এতগুলো শিল্পীকে ডাকলাম, কেউ কোনো কাজ করতে পারলো না। তবে কি আমার নীলমাধবের মূর্তি আর নির্মাণ করা হবে না? হে প্রভু, তুমি পথ দেখাও। রাজন, আমি শুনলাম আপনি কারিগর খুঁজছেন নীলমাধবের রূপ গঠন করবার জন্য। কি ভাবছেন রাজন, এই বুড়ো কারিগর নীলমাধবের মূর্তি গড়তে পারবে না? রাজন, আমি আপনার থেকে মাত্র 21 দিন সময় চেয়ে নিচ্ছি। তার মধ্যেই আমি একাই আপনার আশাকাঙ্ক্ষিত নীলমাধবের মূর্তি গড়ে দেব। তবে হ্যাঁ রাজন, এই 21 দিনের মধ্যে কেউ আমার কোনো রূপ বিরক্ত করতে পারবে না। বেশ, তাই হোক শিল্পী, আপনার কথা মতোই কাজ হোক। প্রভুর হয়তো এটাই ইচ্ছা। আপনি শুরু করুন। প্রভু, আমার কথাটা একটু মন দিয়ে শুনুন প্রভু। প্রথম কয়েকদিন ছেনি হাতুড়ির শব্দ পেলেও আর তো কোনো শব্দ শোনা যাচ্ছে না। 15 দিন অতিক্রান্ত হয়েছে প্রভু। বৃদ্ধ কারিগর অন্ন পানীয়ের অভাবে যদি প্রাণ ত্যাগ করে, তার দায় কে নেবে? আপনি শীঘ্রই মন্দিরের দরজা ভাঙার ব্যবস্থা করুন। ধৈর্য ধরো রানী, এত উতলা হয়েও না। কে কোথায় আছিস? একবার এদিকে আয়। সবাই এসো, দরজা ভাঙতে হবে।
মহাপ্রভু, এ আমি কি দেখছি? এ কি আমার চিরঈপ্সিত প্রভু? এ অসম্পূর্ণ মূর্তি কি স্বয়ং সম্পূর্ণ? না না না, আমার অপরাধ হয়েছে, আমার অপরাধ হয়েছে প্রভু। আমি স্ত্রী বুদ্ধিতে পড়ে ঠাকুর মূর্তিকে অসম্পূর্ণ করে রেখে দিলাম। আমি মহাপাপী, আমি মহাপাপী। আমাকে শাস্তি দাও, আমাকে শাস্তি দাও প্রভু। তোমার কাছে দাঁড়িয়ে ক্ষমা ভিক্ষা করার যোগ্যতা নেই। এ আমি কি করলাম, এ আমি কি করলাম মহাপ্রভু? রাজা ইন্দ্রদন্যু, ওঠো, আর অনুতাপ করার কোনো কারণ নেই। আমায় দর্শন করো। আমি স্বইচ্ছায় এই রূপ ধারণ করেছি। আমি শত, তম, রজ, আমি অনন্ত, আমি অব্যক্ত, আমি পরম ব্রহ্ম, আমি সৎ, চিৎ, আনন্দ, আমি সত্য, শিব, সুন্দর, আমি সে আমি। আমি ব্যক্ত হব এই রূপে, এই কলিযুগে। আমার এই রূপেই প্রকটিত হব। এই ক্ষেত্র পুরুষোত্তম ক্ষেত্র বলে পরিচিত হবে। যে ব্যক্তি ভক্তিপূর্বক আমার দিকে হস্ত প্রসারিত করবে, আমি তাকে আশীর্বাদ করব। नमनि तव च
সহে ধরা ধামে জগৎ গুরু নামে অরোহে মহাপ্রভু রাজার শান। তোমারি গান গাই তোমারি গান, রথের রশিতে পড়েছে টান। তোমাকে ছুতে চায় হাজার হাত, দিনের আলো জলে নিভিয়ে রাত। তোমারি আলো মেখে আমরা বলে উঠি জগন্নাথ জয় জগন্নাথ। তোমারি আলো মেখে আমরা বলে উঠি জগন্নাথ জয় জগন্নাথ। জগন্নাথ জয় জয় জগন্নাথ। জগন্নাথ জয় জয় জগন্নাথ। রথের চাকা চলে পাপের বিনাশে, কালিয়া